প্রথমে আমি ভাবছিলাম যে আমি তাকে বাহিরে রাখবো, কিন্তু যেহেতু এখন শীতকাল আর বাইরে অনেক মশা থাকে, ওকে তো অসুস্থ করে ফেলবে। এই জন্য এখন তাকে ঘরে রাখি, আর সে বাইরে থাকতেও পছন্দ করে না। সে এখন আমাদের সাথে ঘরের ভিতরেই থাকে। এটা অনেক আগের একটা ভিডিও, চোখের সামনে আসলো তাই দিয়ে দিলাম।